গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বাজে সকাল 7:15 আর আমি যাচ্ছি সদরে। মা আগেই চলে এসছে, আমি এইমাত্র এলাম, কারণ সবজিওয়ালা এসছে। আমি এখন সবজি কিনবো। তো কী কী সবজি আছে আগে আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন, ঝিঙে, বরবটি, বেগুন, কলমি শাক, কাঁচা কলা, টমেটো, ওল, আলু, গাজর, আদা, এরকম বিভিন্ন রকম সবজি আছে। আমরা এনার কাছ থেকেই সবজি কিনি। এই ভদ্রলোক আমাদের পাড়ারই, উনি সবজি ব্যবসা করেন, আর প্রত্যেক হাটবারে পাড়ায় পাড়ায় এরকম গাড়ি করে সবজি নিয়ে বেরোন। আর আমাদের যেহেতু বলা আছে যে হাটবারে হাটবারে আমাদের বাড়িতে এসে সবজি দিয়ে যেতে, তো ওই জন্য উনি এসেছেন এবং ওনার কাছ থেকে সবজি নিচ্ছি। এতে আমাদের খুব সুবিধাও হয়। গুড আফটারনুন। আজকে সকাল থেকে আপনাদের সঙ্গে একটুও কথা বলতে পারিনি। তো এখন বাজে প্রায় 2:30, আর আমি চোখগুলো কেন কুচকাচ্ছি বলুন তো? বাইরে প্রচণ্ড রোদ্দুর, তাকানো যাচ্ছে না। তো আমার সমস্ত সকাল থেকে যা কাজকর্ম এই মাত্র সব মিটলো, মানে ছেলেই মাত্র খেয়ে উঠলো, আর ওর খাওয়ার সঙ্গে সঙ্গে আমার মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে যায় সকালের দিকে যে কাজগুলো। তো অন্ধকার হয়ে যাচ্ছে, তো এখন আমি যাব ওপরে। তার আগে আমাদের সদরটা আজকে রিপেয়ার হচ্ছে, তো আপনাদেরকে একটুখানি দেখিয়ে আনি, চলুন। এটা হচ্ছে আমাদের সদরের মেন দরজা, আর এইটা হচ্ছে পাশে একটা গোডাউন আছে, তার ভিতর দিয়ে দরজা আছে। তো এখানেই এই যে মশলা সব সিমেন্ট টিমেন্ট মাখা হচ্ছে, আর মিস্ত্রিরা এসে নিয়ে যাচ্ছে। আর আমাদের এই যে সদরের দেখছেন, এইগুলো প্লাস্টারগুলো খুশিয়ে দিয়েছে, আর ওই ডিজাইনটা হচ্ছে। ওখানটা কি ডিজাইন আমি জানি না, তো এখন গোল মতো করে করা হচ্ছে। ওই রিপেয়ারিংয়ের কাজগুলো আরম্ভ হয়েছে। বহু পুরনো বাড়ি তো, তাই মাঝে মাঝেই আমাদের রিপেয়ার করতে হয়। তো দেখতে পেলেন আজকে শুরু হচ্ছে, তো ওর জন্য কোনো বিশেষ কিছু হয়নি, আর একটু হোক তারপর আপনাদের দেখাবো। এখন আমি যাচ্ছি উপরের ঘরে। দুপুরবেলার খাওয়া দাওয়া সেরে দুপুরবেলার খাওয়া দাওয়া সেরে বিশ্রাম নিতে হলে আমাকে ওপরের ঘরে আসতে হয়। আর এই যে পাখির বাসাটা এখনও আছে, এবং পাখিরা ডিম পাড়েনি। ঘরটার কি অবস্থা দেখুন একবার, দেখতে পাচ্ছেন? এই ঘরটা এখন আমাকে পরিষ্কার করতে হবে, তারপর একটু রেস্ট করতে পারবো। সকাল থেকে ওপরে আসার একটু সময় পাইনি, আর এতক্ষণ ছেলে ছিল, ও এখানে ওর কাজ টাজ করছিল। তো ও এখন নিচে নেমে খেতে গেল, আর আমি হাঁপাচ্ছি। সিঁড়ি ভেঙে উঠলাম, আর আমার সিঁড়িটা এত খাড়া, সিঁড়ি ভেঙে উঠলেই না প্রচণ্ড হাঁপিয়ে যায়। এখন আমি এই ঘরটাকে আগে পরিষ্কার করব, তারপর একটু শুয়ে রেস্ট করতে পারবো। তো চলুন আগে ঘরটা পরিষ্কার করে নিই।
পরিষ্কার করে নিয়েছি, এবার একটু শোবো। তার আগে একটু আপনাদের সঙ্গে গল্প করে নিই। আজকে সকালবেলা বাজার করলাম, দেখলেন। বাজার করার পর রান্না বান্না করলাম। কল্লোল তো যথারীতি তার প্রত্যেক দিনের ডিউটি, সে তো অফিস বেরিয়ে গেল। আর আজকে লাঞ্চে কি বানালাম একটু আপনাদেরকে বলি। আজকে লাঞ্চে বানিয়েছি বরবটি আলু পোস্ত, পেঁপে দিয়ে মুসুর ডাল, মাছের ঝাল, ঢ্যাঁড়স আর কুমড়ো ভাজা। আর ছেলে যেহেতু বরবটি খাবে না, ওর জন্য একটা পোস্তর বড়া বানিয়েছি। আর কি বানালাম, বরবটি আলু, আর কিছু না, এই বানিয়েছি। আর টক দই তো আমাদের যথারীতি প্রত্যেক দিনই থাকে। আর মায়ের আজকে ঝোল বানায়নি, ওই যে পেঁপে দিয়ে ডাল বানিয়েছিলাম, পোস্ত করেছিলাম, আর টক দই ছিল, আর ঢ্যাঁড়স কুমড়ো ভাজা ছিল। মা ওই দিয়ে ভাত খেয়েছে। আমার প্রত্যেক দিন এই ছেলের জন্য প্রচুর দেরি হয়ে যায়। ছেলে নামবে, ও খাবে, তারপর তো আমিও খাবো। তো জন্য রান্না বা স্নান আমার অনেক আগেই কমপ্লিট হয়ে যায়, কিন্তু ছেলে খায় না বলে আমি খেতে পারি না। তো ও খেলো, তারপরে একসঙ্গে খেয়ে আমি এই ওপরে উঠে এলাম। আর আমাদের ওই যে সদরটা সারাচ্ছে দেখলেন, আমাদের এই বাড়িটা একটা জয়েন্ট বাড়ি। মানে আমার শ্বশুরমশাইরা তো 3 ভাই, তাদের 3 জনেরই এটা ভাগ আছে। আর তিনটে বাড়ির ওই একটাই সদর আমাদের। আর আমার এই উল্টো দিকে আর কি, তো ওই সাইডে আমার মেজদার শ্বশুরের বাড়ি। তো ওর ওদিকেও বেরোনোর একটা জায়গা আছে, কিন্তু আমরা এই সদরটাকে ইউজ করি। আর আমার এই শ্বশুর বাড়িটা 150 কি 200 কি 250 কত বছরের পুরনো, সঠিক কেউ ঠিক বলতে পারে না। জন্য মানে কিছুদিন অন্তর অন্তরে এই বাড়িকে পুরো রিপেয়ারিং করতে হয়। তো যাই হোক, ওইটা তো রিপেয়ার হচ্ছে, সদরটা এটা আমরা সবাই মিলেই ওখানটা রিপেয়ার করা হচ্ছে। আর হ্যাঁ, আমার জানালাগুলো কমপ্লিট হয়ে গেছে, তাও কমপ্লিট বলবো না। দেখুন, আর আমার এই যে বাঁদিকে জানালাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি চেঞ্জ করিনি, কারণ এই জানালাটা ভালো আছে। আর এই জানালাটা আমার যেহেতু বারান্দার ভিতর দিকে, ওই জন্য পাল্টায়নি। তো পরে চিন্তা ভাবনা করবো ওটা কি করা যায়, তো ওই জন্য ওটা এখন এমনি আছে। আর এই জানালাগুলোর অবস্থা আপনাদের দেখাই, দেখুন এমনি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমার পর্দার ঝোলানোর যে রডটা, এটা কিন্তু এখনো এই জানালাটাতে লাগানো হয়নি, ওই জন্য এই জানালাটায় কোনো পর্দা নেই। আর এই দিকের জানালা এটাও কমপ্লিট হয়ে গেছে, এদিকের জানালা এটাও কমপ্লিট হয়ে গেছে। সকাল থেকে আপনাদের সঙ্গে একটু গল্প না করলে, আপনাদের সঙ্গে একটু কথা না বললে ঠিক ভালো লাগে না। তো আজকে সারাদিন তো আপনাদের সঙ্গে একটু গল্পই করতে পারিনি। তো যাই হোক, ওই সকাল থেকে সব কাজকর্ম হচ্ছে। আজকে আপনাদের সঙ্গে সকালের দিকে কোনো রান্না শেয়ার করিনি, কারণ শেয়ার করার মতো সেরকম বিশাল কিছু রান্না আজকে করিনি। ওই ডাল পোস্ত, ওটা শেয়ার করার মতো কিছু ছিল না। দেখি রাত্রিবেলা যদি কিছু বানাই, তো তখন আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এখন তো 3টে বেজে গেল, তো এবার একটু রেস্ট করতেই হবে, কারণ ভোরবেলার দিকে প্রায় উঠেছি ধরুন, তারপর থেকে সমানে চলছে, এখনো রেস্ট করিনি। একটু রেস্ট না করলে আবার কি, মানে ইঞ্জিনে একটু তেল না দিলেই ঘুমটাকে তেলই বলতে পারেন। তো যাই হোক, এটা একটু না দিলে আবার বিকেল থেকে চলবে না গাড়ি, তো ওই জন্য একটু রেস্ট করে নিই। তা আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে বিকেলবেলা। এখন বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেছে, আর আমি এখন একটু বাদাম ভাজছি। তো আজকে সন্ধ্যাবেলা টিফিনে বাদাম ভাজা দিয়ে মুড়ি আর চা খাবার ইচ্ছা হয়েছে। তো সন্ধ্যাবেলা আজকে এইটাই হবে আমাদের টিফিন। কি খবর মা? শরীর কেমন? চাটা কেমন লাগছে? ভালো হয়েছে? মায়ের এখন রানী রাসমণি চলছে। মা এখন কোনো দিকে তাকাবেও না, কথাও বলবে না। মা এখন একাগ্র চিত্তে রাসমণি দেখতে ব্যস্ত। ডিনার বানানোর জন্য আমি কিচেনে এসেছি, আর
পেঁয়াজ কাটছি। কিচেনের আলোটা খুবই কম, তাই অন্ধকার। ডিনারে পরোটা আর চিকেন ভর্তা করার কথা ছিল। পরোটা অবশ্যই হচ্ছে, কিন্তু চিকেন ভর্তা হচ্ছে না, কারণ চিকেন ভর্তা করতে যে ইনগ্রিডিয়েন্টসগুলো দরকার সেগুলো এই মুহূর্তে আমার ঘরে, সবগুলো আমার ঘরে নেই। ওটা আর তার সঙ্গে চিকেনটাকে এমনি যেমন প্লেন চিকেন বানাই ওই রকমই একটু গ্রেভি করে বানাবো। আর এখন 8:45 বাজছে, তো এখন যদি আমি চিকেনটা না করতে স্টার্ট করি তাহলে ওদিকে অনেক রাত্রি যাবে। কাল আবার কল্লোলের অফিস আছে, ভোরবেলা ওঠা আছে। সুতরাং চলুন আমি শুরু করে দিই চিকেন করতে। কড়াইতে পেঁয়াজ আর রসুনটা ভাজতে দিয়েছি, তাই এটা একটু ভাজা ভাজা হোক। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি দেব চিকেনটা। আর এই যে চিকেনটা দেখেছেন এরকম ভর্তার জন্য ছোট ছোট করেই কেটে আনা হয়েছিল। চিকেনটা আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম। চিকেনটা পেঁয়াজের সঙ্গে একটু হালকা ভাজা ভাজা করে নেবার পর আমি দিচ্ছি টমেটো কুচিগুলো। এরপর দিব হলুদ গুঁড়ো, আদা বাটা, ধনে আর জিরে বাটা, আর একটু লাল লঙ্কার গুঁড়ো, দিচ্ছি অল্প একটু লবণ। বা চিকেনটা একটু কষা হোক। তো দেখি এখন চিকেনটা কত দূর হয়েছে। তো চিকেনটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন বানাচ্ছি পরোটা। এখন ডিনার করতে করতে আজকে আপনাদের সবাইকে গুড নাইট বলছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন, আর সেটাই করবেন যেটা আপনারা মন থেকে চাইবেন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।